ওয়েলকাম টু শিবাংশিস লাইফস্টাইল। শিবাংশিস লাইফস্টাইল চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই সময়ে করোনার এই ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়িয়ে সব সময় ডক্টররা আমাদের বলছেন আমাদের প্রতিদিন গার্গেল করতে অথবা ভেপার নিতে, কিন্তু ছোট ছোট বাচ্চাদের পক্ষে ভেপার বা গার্গেল করা কোনোটাই সম্ভব নয়। তাই আমি নিয়ে এসেছি এক হোম রেমেডি, যেটা বাচ্চাদের দিলে এই কোভিড পরিস্থিতি থেকে বাচ্চাদের অনেকটাই সেফ রাখা যাবে এবং তাদের গলারও অনেকটা যত্ন নেওয়া যাবে। ও, এটা খাবে? এটা গুড গার্ল, গুড গার্ল, ভালো। কোথায় যাচ্ছ স্কুটি চালিয়ে? কোথায় যাচ্ছ? দোকানে যাচ্ছি। দোকানে যাচ্ছ? শপিংয়ে যাচ্ছ? হ্যাঁ। তুমি কোথায় যাচ্ছ? শপিংয়ে? কি শপিং করবে? কি করবে শপিং? কিছুক্ষণ আগে আমি শিবাংশীকে ঝিনুকে করে যে জিনিসটি খাওয়ালাম সেটি সর্দি কাশিতে অত্যন্ত উপকারী এক হোম রেমেডি। আমি এই হোম রেমেডিটি শিবাংশীকে সপ্তাহে 3 দিন দিয়ে থাকি, একদিন পর একদিন। কিন্তু যখন কোনো সময় শিবাংশীর প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি হয় তখন আমি ওকে এটা দিনে 2 বার করে দিয়ে থাকি, সকালে এবং সন্ধ্যায়। এটা ছোট বাচ্চা নয়, বড়দের জন্য অত্যন্ত উপকারী একটা রেমেডি। এছাড়া এই সময়টা হচ্ছে সিজন চেঞ্জের সময়। এই সময়ে কখনো খুব গরম, কখনো খুব বৃষ্টি হচ্ছে, বাচ্চাদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, হাঁচি কাশি সর্দি জ্বর বিভিন্ন রকমের প্রবলেম হয়ে থাকে। এই রেমেডিটা তৈরি করতে আমি যেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি তা প্রত্যেকটি সর্দি কাশি জ্বরের জন্য একদম কার্যকরী উপাদান। এই রেমেডিটি তৈরি করতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লেগেছে তার প্রত্যেকটির বেনিফিট আমি আপনাদেরকে জানিয়ে দেবো আলাদা আলাদাভাবে। এখানে আছে গোলমরিচ। যাদের প্রায় ঠান্ডা লাগে, ঘন ঘন হাঁচি কাশি হয়, তাদের জন্য গোলমরিচ খুবই উপকারী। এরপরে আমি নিয়ে নিয়েছি 2টো তেজপাতা। তেজপাতা কিন্তু বহু পুরনো জমে থাকা কফ কমাতে সাহায্য করে এবং ভীষণই উপকারী। আমাদের ঠাকুমা দিদিমারা কিন্তু বহু পুরনো কাল থেকেই সর্দি কাশিতে তেজপাতা ব্যবহারের কথা বলে থাকেন। এরপরে আমি নিয়ে নিয়েছি কিছু দারচিনি। দারচিনি কিন্তু শরীরের ছত্রাকের সংক্রমণ বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এছাড়া অ্যাসিডিটি সমস্যা দূর করে, ছোট ছোট বাচ্চাদের পেটের ব্যথার উপশম করে থাকে। এছাড়া কিন্তু দারচিনিতে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ আছে, যা হাড় গঠন, রক্ত ও শরীরের অন্যান্য কোষ সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া দারচিনি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি উপাদান। এরপর আমি নিয়ে নিয়েছি কিছু লবঙ্গ। ম্যাঙ্গানিজের উৎস হলো লবঙ্গ, গলায় খুসখুস ভাব কমায়। এছাড়া রোগ নিরাময়ে লবঙ্গের কার্যকারিতা প্রচুর আছে। লবঙ্গতে কার্বোহাইড্রেট, ফাইবার, ভিটামিন কে রয়েছে। আর একটি বিশেষ তথ্য হলো এই লবঙ্গ খাদ্যের বিষক্রিয়া নষ্ট করতে সাহায্য করে। এরপর আমি নিয়ে নিয়েছি কিছু তুলসী পাতা। তুলসী পাতার উপকারিতা আমরা কম বেশি সকলেই জানি। ছোট বাচ্চাদের ঠান্ডা লাগা বা সর্দি কাশি হলে আমরা মধুর সঙ্গে তুলসী পাতা খাইয়ে দিয়ে থাকি, তাই তুলসী পাতার উপকারিতা সকলেই জানি। আমি এখানে যতগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি কোনোটাকেই কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ প্রত্যেকটার বেনিফিট আলাদা আলাদা, তাই কোনোটাকেই বাদ দেওয়া যাবে না। এরপরে আমি নিয়ে নিয়েছি আদার টুকরো। আদার গুণাগুণ বা আদার উপকারিতা আমরা সকলেই জানি। আদা যেমন সর্দি কাশিতে আমাদের খুবই উপকারে লাগে, তেমনি আদা কিন্তু জ্বর হলেও জ্বর সারাতেও অনেক সাহায্য করে। আবার কারোর যদি শ্বাসের রোগ থাকে সেক্ষেত্রেও কিন্তু আদা খুবই উপকারী। আমার এই হোম রেমেডিতে কিন্তু বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারটাকেও অনেক বেশি বাড়িয়ে দেবে। এরপরে আমি নিয়ে চলে এসেছি বাসক পাতা। বাসক পাতার গুণাগুণ সম্পর্কে আপনারা অনেকেই জানেন, অনেকেই বাসক পাতা সর্দি কাশি জ্বরে ব্যবহার করে থাকেন। বাসক পাতা যাদের ব্রঙ্কাইটিস আছে তাদের জন্যও কিন্তু ভীষণ উপকারী।
এছাড়া শ্বাসনালী প্রশস্ত করতেও কিন্তু বাসক পাতা খুবই সাহায্য করে, যার ফলে যাদের শ্বাসকষ্ট আছে সেই শ্বাসকষ্টও কিন্তু এই বাসক পাতা খেলে কমে যায়। এতে কিন্তু বহু পুরনো সর্দি কাশিও কমিয়ে দেয়। আপনারা অনেকেই হয়তো অবাক হচ্ছেন আমার বাসক পাতাগুলো দেখে, আপনারা ভাবছেন এই কেমন বাসক পাতা, কিন্তু এটাই কিন্তু আসল বাসক পাতা। রাস্তার ধারে অথবা অনেকের বাড়িতে এক ধরনের বড় বাসক পাতা দেখা যায়, কিন্তু তার থেকে এর গুণাগুণ অনেক বেশি। আমি পরে আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। এখন আসি মিছরিতে। তাল মিছরি, কিছুটা তাল মিছরি নিয়ে নেবেন। তাল মিছরিতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, ফসফরাস, এছাড়া ভিটামিন বি, B1, B2, B3, B6, B12, যার ফলে সর্দি কাশি, গলা ব্যথা সব কিছুতেই ব্যবহার করা হয়। তাল মিছরি গলায় জমে থাকা কফ, শ্লেষ্মা দূর করে দেয়। বাচ্চাদের জন্য খুবই উপকারী এই তাল মিছরি। তাল মিছরি ইমিউনিটি পাওয়ারটাকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেয়। এই দেখুন, আমি নিয়ে চলে এসেছি দু ধরনের বাসক পাতা। এক ধরনের বাসক পাতা একটু লম্বা লম্বা এবং সরু সরু পাতা, আর একটা হচ্ছে বড় বড় একটু ফ্যাকাশে ধরনের পাতাটা। তবে দুটো পাতাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, দু রকমের পাতাই ব্যবহার করতে পারেন। কিছুটা বেনিফিট বেশি এটাতে, আর এটাতে হয়তো কিছুটা কম, কিন্তু দুটো দিয়েই আপনাদের কিন্তু কাজ চলে যাবে। আপনাদের কাছে যদি এই বাসক পাতা না থাকে তাহলে কিন্তু আপনারা এই বড় পাতার বাসক পাতাগুলোও ব্যবহার করতে পারেন। তা আমি এখন সমস্ত ইনগ্রিডিয়েন্টস নিয়ে চলে এসেছি এবং একটা ওভেনের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি 1.5 কাপ জল দেব। এই 1.5 কাপ জল আমি ফুটিয়ে 1/2 কাপে পরিণত করব। প্রথমে আমি জলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দুটো তেজপাতা ছিঁড়ে এই জলের মধ্যে দিয়ে দেব এবং কিছুটা সময়ের জন্য জলটাকে গরম হতে দেব। এরপর একে একে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। এবার আমি লবঙ্গ দিয়ে দিলাম। আমি যে কটা নিয়েছিলাম 4 থেকে 6টা লবঙ্গ আমি দিয়ে দিয়েছি। লবঙ্গর মাথায় যে ছোট ছোট বলের আকারে ফুলগুলো থাকে সেই ফুলগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবে। এরপরে আমি দিয়ে দিলাম 10 থেকে 12টা গোলমরিচ। তারপরে আমি দিয়ে দেব দারচিনি এবং জলটাকে আস্তে আস্তে ফুটতে দেব। এই কাতটাকে, অর্থাৎ আমরা এটাকে কাদই বলি, এই যে ঘরোয়া টোটকা বা রেমেডি, এটাকে আমরা বাংলায় কাদই বলি। এই কাদটাকে যখন আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন তখন কিন্তু অবশ্যই মনে রাখবেন উষ্ণ উষ্ণ খাওয়াতে হবে। বাচ্চারা তো বেশি গরম খেতে পারবে না, তাই উষ্ণ। এরপরে আমি দেখুন বাসক পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবচেয়ে দেখবেন এই বাসক পাতাগুলো, যে বাসক পাতাগুলো আমি ইউজ করেছি আপনাদেরকে দেখাবো, কখনো আপনারা বাসক পাতা দিয়ে এইরকম কাদ তৈরি করেছেন কিনা আমি জানি না, করলে কি কালার হয় আমি জানি না। এটা দেখবেন একদম কাশির যে সিরাপগুলো থাকে সেই সিরাপের মতো একটা পার্পল কালার চলে আসবে। দেখুন, আমি ওই বাসক পাতা দিয়ে কোনোদিনও করিনি। আমার বাড়িতে এই গাছ রয়েছে, আমি নার্সারি থেকে এনে লাগিয়েছি, সেই জন্য আমি এইগুলো দিয়েই করে থাকি। এরপরে কিছুটা আদা থেতো করা রয়েছে, সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম তাল মিছরিগুলো। আপনাদের কাছে যদি তাল মিছরি নাও থাকে আপনারা কিন্তু এই কাতটা তৈরি করার পর বাচ্চাদের মধু দিয়ে খাওয়াতে পারেন। তবে মনে রাখবেন অবশ্যই উষ্ণ উষ্ণ কিন্তু খাওয়াবেন। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুটা সময় এটা লাগবে করতে, আমার অনেকটাই সময় লেগেছে, 8 থেকে 10 মিনিট লাগবে, কারণ জলটা শুকিয়ে একদম 1/2 কাপে পরিণত হবে। এরপরে আমি তুলসী পাতাটা দিয়ে দেব। তুলসী পাতাটা দিয়ে আবারও কিছুটা সময়ের জন্য এটাকে জাল দেব। দেখুন প্রায় আমার হয়ে এসেছে, অনেকটাই জল আমার শুকিয়ে গেছে, শুকিয়ে প্রায় 1/2 কাপের মতো হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন আমার জলটা শুকিয়ে এরকম হয়েছে, এরকম একটা পার্পল কালারের একটা টনিক আমার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভীষণই উপকারী একটা টনিক। আপনারা কিন্তু বাচ্চাদেরকে একদিন বাদে বাদে খাওয়াতে পারেন। কি যদি কোনো বাচ্চার খুব কাশি থাকে তাহলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে দিনে 2 বার এটা খাওয়াতে পারেন। এটা কিন্তু কাশির সিরাপের থেকেও অনেক বেশি কার্যকারী এবং খুবই উপকারী একটা ঘরোয়া টোটকা, ভীষণ উপকারী। আপনারা বাড়িতে খাওয়াবেন, এটা করে তৈরি করে খাওয়াবেন। আপনাদের কাছে যে ধরনের বাসক পাতা থাকবে আপনারা সেই ধরনের বাসক পাতা দিয়ে এটা করে খাওয়াবেন। আর এই ভয়াবহ করোনা পরিস্থিতিতে তো আমরা বাচ্চাদের সেভাবে
গলার যত্ন নিতে পারি না, আমরা চেষ্টা করলেও পারি না। আমরা বড়রা গার্গেল করি, ভেপার নিই, কিন্তু বাচ্চাদের কিন্তু আমরা সেগুলো কিছুই করাতে পারি না। যদি এই সিরাপটা তৈরি করে বা এই হোম রেমেডিটা তৈরি করে যদি বাচ্চাদের মাঝে মাঝে খাওয়ানো যায়, তাহলে কিন্তু ওদের গলার যত্ন অনেক বেশি আমরা নিতে পারবো এবং সর্দি কাশি অনেক দূরে থাকবে। সর্দি কাশি জ্বর অনেক হাত দূরে থাকবে। দেখুন আমি এরকমভাবে ছেঁকে নিলাম এটাকে। এইবার এটাকে আমি উষ্ণভাবেই এটাকে খাওয়াবো। এটা কিন্তু আপনারা বাড়িতে কিন্তু স্টোর করে রাখতে পারবেন এবং ধরুন আপনি 2-3 দিনের জন্য কিন্তু এটাকে বানিয়ে রাখতে পারবেন এবং যখনই খাওয়াবেন তখন তার আগে কিছুটা গরম করে নিয়ে তার সঙ্গে একটু মিছরি তো আমি আগেই দিয়েছি, যদি কেউ মিছরি না দেন তাহলে কিন্তু আপনারা মধু দিয়ে এটাকে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আমি এই রেমেডিটা করেছি বাচ্চাদের জন্য, কিন্তু এটা শুধুমাত্র যে বাচ্চাদের জন্য উপকারী তা নয়, এটা কিন্তু বাচ্চা বড় সকলেই খেতে পারে। বাচ্চা বড় বয়স্ক সকলেই কিন্তু এটা খেতে পারেন। এটা প্রত্যেকের জন্য, এই যে করোনা পরিস্থিতিতে কিন্তু এটা প্রত্যেকের জন্য খুবই উপকারী। একদিন বাদে বাদে কিন্তু আপনারা সবাই এটা খেতে পারেন। আমি দেখুন শিবাংশীর জন্য একটু ঝিনুকে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এটা ঝিনুকে করে ওকে খাইয়ে দেব। এটা খাওয়ার পরে একটু ও তাল মিছরি চায় মুখে, তাই এই সিরাপটা বা এই টনিকটা খাওয়ানোর পর আমি ওকে একটু মিছরি দিই মুখে। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে, পুরো টনিকের মতো একটা কালার এসছে, পার্পেল কালারটা দেখুন কত সুন্দর। যেমন কালারটা সুন্দর তেমনি এর গুণও খুব সুন্দর। আমি এই কাতটা সকালবেলা 8:30টার সময় দাঁত ব্রাশের পরেই শিবাংশীকে খাইয়ে দিয়েছি, তারপরে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। এখন বাজে বেলা 11টা। এখন আমি শিবাংশী একটু খেলা করছে, এখন আমি ওকে একটা কলা খেতে দেব। সকালবেলা ব্রেকফাস্টের পর এখন এই সময়ে ওর খিদে পেয়ে যায়, তাই ওকে একটা কলা আমি এখন খেতে দিয়েছি। ও এই কলাটা খাবে আর একটু সময় খেলবে, তারপরে আমি ওকে স্নান করিয়ে দেব। আমার এই হোম রেমেডি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেশি বেশি শেয়ার করুন, আর পাশে রাখা বেল আইকনটিকে বাজিয়ে দিন। শিবাংশীর লাইফস্টাইল আরও বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমাকে একটু দেখাবে কেমন স্ট্রং হয়ে গেছে। হ্যাঁ, কতটা স্ট্রং হয়ে গেছে দেখাবে। তুমি একটু ছাড়িয়ে নাও দেখি কেমন সুন্দর। হাত দিয়ে ধরে নাও, হাত দিয়ে ধরে না, ছাড়াও, ছাড়িয়ে নাও, একটু ছাড়িয়ে নাও টেনে টেনে। হ্যাঁ, গুড গার্ল, গুড গার্ল। ব্যাস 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 ব্যাস। এই স্ট্রং হয়ে গেছি। ইয়েস, তুমি ব্যানানা খেয়ে কি হয়ে গেছো? স্ট্রং হয়ে গেছি। আমি এবার খাবো। আর খেলবা? হ্যাঁ। তোই কত টয় ছড়িয়ে বসেছিস, সব টয়েসগুলো গুছিয়ে ফেলতে হবে। না কি? না না হয়েছে। No means no. বসে বলবো না। বসে বসে খেলবা না, গুছিয়ে ফেলবা না, না। গুছিয়ে ফেলবা না। নো মিন্স নো দেবো একটা, নো মিন্স নো। কি? বাই বাই বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবার প্রথমে ভিডিও পেতে বেলে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।